হেই গাইস, ওয়েলকাম টু রিফাতফটোগ্রাফি ইউটিউব চ্যানেল। আজকে আমরা ফটোশ্যুট করব সরিষা ক্ষেতে আসছি আমরা সবাই। এখন ফটোশ্যুট করব। আর আপনারা যারা আমার সাথে ফটোশ্যুট করতে চান ফেসবুক পেজে নক দিবেন, আর এডিট করলেও ফেসবুক পেজে নক দিবেন, আমরা ফটো এডিট করে দিব। চলুন কথা না বেরিয়ে ভিডিও শুরু করা যাক।